যারা আপনাদের ভিউয়ার যারা দেখে, তো তাদের জন্য সবসময় চেষ্টা করে ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। যদি আমি ডিসকাউন্ট এখানে বেশি না দিই, তাহলে সে ওই উত্তরা থেকে আসবে না, নারায়ণগঞ্জ থেকে সে আসবে না। যে ওইখানে একই দাম, এখানে কি জন্য আসবে? এই জন্য দামটাও কম রাখতে হবে। অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, একদম ভেজাল ছাড়া প্রোডাক্ট তাদেরকে অবশ্যই দিতে হবে। ওই ডিজিটাল ডিসপ্লে ছাড়া কিন্তু সেম মডেলের মতো করছে, কোর্সের মধ্যে সেম মডেল নতুন আসছে। এটা মডেল হচ্ছে 3D8 348 এর মধ্যে। এটাও যদি ভিতরটা দেখে, এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। আচ্ছা, ভিতরে সেমই থাকবে। কোয়ালিটি কি ভাই? অসাম বিল্ড কোয়ালিটি। 360 এটা মডেল, উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল। যাদের নরমাল একটু বেশি দরকার তাদের জন্য আর কি ফ্রিজটা ছোটর মধ্যে। আচ্ছা, 157 লিটারের মধ্যে, এমআরপি হচ্ছে 70 লিটারের মধ্যে। মডেল হচ্ছে 1F3 GDL একটা মডেল, এটাও 5 স্টার রেটিং। যদি ভিতরটা দেখে, উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল। এইটার ডিপটা কিন্তু অনেক সুন্দর, আপনারা খেয়াল করে দেখেন, বিল্ড কোয়ালিটি এবং ডিপটা দেখেন সম্পূর্ণ 50-50। এটার আপনার ভিতরটা দেখাই দিই, উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল, সম্পূর্ণ 50-50 আপনাদের সম্পূর্ণ 50। এর মধ্যে কালার अवेलेबल আছে। বর্তমানে বাজার মূল্য 33,100 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,800 টাকা অনলি। এটা আচ্ছা, বাজার আমার 30-31 এর মধ্যে একটু বড় ফ্রিজ লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা মোটামুটি ভালো বড় আছে ফ্রিজ, ভালো বড়। হ্যাঁ, যদি ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে আপনার ডিপ। আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা কিন্তু আবার মোটামুটি 50-50 একটা ফ্রিজ। হ্যাঁ, 50-50 হিউজ পরিমাণ জায়গা আছে। এটা মানে দামও খুব কমের মধ্যে, কিন্তু ফ্রিজ লাগবে বড়। অবশ্যই। হ্যাঁ, এবার বলেন, যারা আমার চ্যানেল থেকে আসলে কাউরে কি আপনি খালি হাতে ফিরিয়ে দিবেন? অবশ্যই, যারা যদি আসে, আমার ধারা যতটুকু সম্ভব, বললাম না 20 এর উপরে, ওটা ইনশাআল্লাহ করে দেব আমি। 20 এর উপরে অবশ্যই ইনশাআল্লাহ, মানে কেউ যাতে খালি হাতে ফিরে না, ইনশাআল্লাহ না, অবশ্যই। ওকে, গাইস, ওয়েলকাম টু রনি রহমান শো। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকে আপনারা বলতে পারেন যে ভাই, এই শীতে আপনি কেন এত ফ্রিজের ভিডিও দিতেছেন? ভাই বিশ্বাস করেন, আপনারা যদি এই সময়তে ফ্রিজগুলো কিনেন, আপনারা যে কি পরিমাণ লাভবান হবেন আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। একটু গরম পড়লে প্রত্যেকটা ফ্রিজে মিনিমাম 4 থেকে 5,000 টাকা বেড়ে যায়। তো আমি এই জন্যই ফ্রিজের ভিডিওগুলো দিচ্ছি, যারা আমার অডিয়েন্সরা আছেন তারা একটু কম প্রাইসে ফ্রিজ কিনে ফেলেন। আর আমি আজকে চলে আসলাম সায়দাবাদ ধলপুরে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুবিশাল এই টাওয়ারটা, এই পুরোটা বিল্ডিং কিন্তু শুধু ইলেকট্রনিক্সের একটাই মার্কেট, এবং বাংলাদেশের সবচেয়ে বড় অফিসিয়াল ওয়ালটনের ডিলার পয়েন্ট। এখানে আসলে আপনারা ওয়ালটনের সকল পণ্যগুলো রিজনেবল প্রাইসে আপনারা দেখেন, ভাইয়াকে পেয়ে যাবেন। আসলে আমি শোরুম বড় দেখছি, কিন্তু আসলে উপরে যে উঠতে এইরকম আমি শোরুম দেখি নাই, মানে 3 তলা 4 তলা 5 তলা পর্যন্ত শোরুম। তো আপনারা আসলে এই জিনিসটা উপভোগ করতে পারবেন। বিশেষ করে ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যেহেতু এখন একটা অফ সিজন চলতেছে, ফ্রিজের শীত, ঠিক আছে, তো আমি জানি যারা বুদ্ধিমান তারা কিন্তু এই শীতে ফ্রিজ কিনে। তো এই এখন শীতের মানে এই শীতের সিজনে আপনি ফ্রিজের মধ্যে কি অফার রাখছেন? আমরা তো সবসময় 19% ডিসকাউন্ট দিই, 20% ডিসকাউন্ট দিই। হ্যাঁ, বাট আপনার আজকে উপলক্ষে আমি 19% ডিসকাউন্ট রাখলাম, এবং আশেপাশে যারা আছে সবার জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। ডেলিভারিটা ফ্রি করে দিলাম, এবং যদি কেউ ডেলিভারি ফ্রি নিতে না চায়, তাহলে তাদের জন্য 20 এর উপরে পার্সেন্ট আছে। 20 এর উপরে? 20 এর উপরে পার্সেন্ট? হ্যাঁ, ইনশাআল্লাহ। আচ্ছা, সো ওয়ালটন ফ্রিজ নিয়ে আমরা নতুন করে বলার কিছুই নেই, শুধু একটা কথাই বলবো, যেমন আমি ইন্ট্রোতে বলেছিলাম যে ভাই, আমি আসলে কেন ফ্রিজ নিয়ে এত বেশি ভিডিও করছি, বিকজ অফ এখন ফ্রিজ কিনলে আপনারা জিতবেন। সো ভাই, যাতে জিততে পারে এরকম ফ্রিজ দেখান, এরকম প্রাইস দেন। অবশ্যই। আপনার দেখা যায় যে এখন বর্তমানে আপনার যে সিজনটা চলতেছে আমাদের, অফ সিজনই বলা যায়, কিন্তু এই সিজনটাতে আমাদের সেলটা বেশি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের কারণে। আর যারা আপনাদের ভিউয়ার যারা দেখে, তো তাদের জন্য সবসময় চেষ্টা করে ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। যদি আমি ডিসকাউন্ট এখানে বেশি না দিই, তাহলে সে ওই উত্তরা থেকে আসবে না, নারায়ণগঞ্জ থেকে সে আসবে না। যে ওইখানে একই দাম, এখানে কি জন্য আসবে? এই জন্য দামটাও কম রাখতে হবে। অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, একদম ভেজাল ছাড়া প্রোডাক্ট তাদেরকে অবশ্যই দিতে হবে। রাইট। আপনার এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোরের মধ্যে নন ফ্রস্ট 563 লিটার। এটার মধ্যে আরো 2টা মডেল অ্যাভেলেবেল আছে। ওটা হচ্ছে বাইরে ডিসপ্লে হবে, দেওয়া যাবে। এটা হচ্ছে ভিতরের ডিসপ্লে। আচ্ছা, ভিতরটা একটু দেখাই। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এবং ওয়ালটনে কিন্তু প্রত্যেকটা ফ্রিজ এবং ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে। একটা কমপ্লেইন খুবই ছিল যে খাবারের দুর্গন্ধ হয়, এখন আর খাবারের কোনো দুর্গন্ধ হবে না। আচ্ছা, এবং আপনার খাবারের মানটা খুব ভালো রাখবে। দুইটার মধ্যে এলইডি লাইট দেওয়া আছে, কন্ট্রোলটা হবে ভিতর থেকে, এবং প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ম্যানুয়াল বই থাকবে। ভি গেট নিয়ে অনেক দ্বিধার মধ্যে থাকে। ভি গেট কোনো ফ্রিজ আসলে শোরুমে থাকে না, এটা বিভিন্ন যেখানে ঠিকঠাক হয় ওখানে থাকে। হ্যাঁ, কি কি গ্যারান্টি পাচ্ছেন? 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা ফ্রিজে বারকোড আলাদা আলাদা থাকবে, একরকম থাকবে না। এই জিনিসগুলো আপনারা মিলে নিতে হবে, এটা অবশ্যই। এবং আপনারা ফ্রিজটা দেখেন আপ টু বটম পর্যন্ত, ফ্রিজটা কিন্তু সুপার প্রিমিয়াম। সো যারা এই সময়তে ফ্রিজটা কিনতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় ভাই, যদি নাও হয় সিজনের থেকে এখন তো 3-4 হাজার টাকা হলো কম পাবে। অবশ্যই কম পাবে। আপনারা দেখা যায় কি, যখন আমাদের সিজন আসে
যেটা সহজ কথা। সিজন আসলে তখন আমরা ডিসকাউন্ট দিই না, কারণ জানি যে এখন নিতে আসছে তার দরকার, সে নিতে আসছে, আর এখন যে হলো সে একটু কম পাবে, এখন না হলো চলে, এখন নিবো আমি, এটা হচ্ছে একটা কথা। এই জন্য আমাদের ডিসকাউন্টের ব্যাপারে এখন দিতে হয়। আচ্ছা আচ্ছা, এটার এমআরপি হচ্ছে ৯১,৯৯০ টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে ৭৪,৫০০। তো দেখেন এটা ৭৪,৫০০, যারা আসলে মনে করেন এই ফ্রিজটা এখন কিনবেন তারা কিনতে পারবেন, কিন্তু সেম এই ফ্রিজটা আমরাই কিন্তু ভিডিও করব, আপনারা সিজনে দেখেন এটার প্রাইস কত হয় অবশ্যই। হ্যাঁ, আর এখন দেখাবো হচ্ছে নন ফ্রস্টের মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে, এটা হচ্ছে ৩৮৬ লিটার ফ্রিজ। সো এটাও একটা প্রিমিয়াম ফ্রিজ, আপনারা এই ফ্রিজটাই দেখেন এবং গর্জিয়াসটা একটু দেখেন। এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে ৩৮৬ লিটার। এটার মধ্যে এখন বর্তমানে একটা কালারই আসতেছে, অন্য কোনো কালার এখন বর্তমানে আসতেছে না। তারপর কালার দেওয়া যাবে আসলে অবশ্যই। যদি ভিতরটা দেখাই, এটা হচ্ছে ডিপের মধ্যে লাইট আছে, আইস ট্রেটা আছে, ভিতর থেকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। 100% ইনভার্টার, বিদ্যুৎ বিল সাশ্রয়ী এটা। আর এই হচ্ছে আপনার নরমালটা। এই ফ্রিজটা দেখলে মনে হয় যে এটা ওয়ালটন ফ্রিজ না, এটা গ্লোবাল কোন ব্র্যান্ডের ফ্রিজ অবশ্যই। এবং এটা আপনার চাইল্ড রুম আছে, দেখতেও খুব প্রিমিয়াম কোয়ালিটি। আর নন ফ্রস্ট ফ্রিজগুলো অবশ্যই ফ্রস্টের থেকে একটু ভালো হবে, কারণ আপনার এটার মধ্যে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এখানে খোদাই করা আছে। ফ্রস্টের থেকে নন ফ্রস্টের প্লাস্টিকটা একটু আপডেট থাকে, একটু আপডেট হবে না। আর এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, মাত্র ১-১৫০ টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবে না। এটার এমআরপি হচ্ছে ৬০,৯৯০ টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪৯,৪০০ টাকা। ৪৯,৪০০। সো ফ্রেন্ডস, আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই ফ্রিজের দাম নাকি কম, এগুলো প্রিমিয়াম ফ্রিজ দেখাচ্ছি আপনাদের, মানে আমাদের ফ্রিজ আমি দেখাবো একটু পরে। হ্যাঁ, এই যে জাতীয় কালার, হ্যাঁ ৩৮০ লিটারের মধ্যে মডেল হচ্ছে 3F5, তিনটা কালার বর্তমানে अवेलेबल আছে, দেওয়া যাবে। যদি ভিতরটা একটু দেখাই দিই, যাতে ডিপ বড় দরকার এ হচ্ছে ডিপ, এবং যদি নরমালটা বড় দরকার এ হচ্ছে নরমালটা। আচ্ছা, হিউজ প্রিমিয়াম বড় ফ্রিজ, হিউজ বড় ফ্রিজ, আমার কাছে মনে হয় ওয়ালটনের সবচেয়ে বড় এটা। হ্যাঁ, সবচেয়ে বড় ডিপ এবং নরমাল। এবং আপনারা দেখেন 4060, কিন্তু 4060 আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এবং আপনার অবশ্যই কালার হবে अवेलेबल। এটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। এটার এমআরপিটা হচ্ছে ৫১,১৯০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ৪১,০০০। আচ্ছা, রেটটা এখানে ভুল আছে, এটা ৪১,৩০০ টাকা হবে। এটা ৪১,৩০০ টাকা আসলে ইনশাআল্লাহ আরো কিছু কম হবে। আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই এসে বলবেন যে ভাই আমরা ফ্রিজ কিনে জিততে আসছি, ওই ভিডিও দেখছি, তাহলে আপনারা আরো কম পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর এটা হচ্ছে ৩৪৮ এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম সহ, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চাহিদাফুল একটা ফ্রিজ এগুলো। আচ্ছা, এটা হচ্ছে ডিপ, যাদের ডিপ বড় দরকার এবং নরমালটা মোটামুটি হলে হয়। এটা ৩৮০ আর ৩৪৮ ডিপটা হচ্ছে সেম, শুধু নরমালটা ছোট বড়। এটা হচ্ছে ৩৪৮ লিটার, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ট্রোলিংটা হবে বাইরে থেকে, ইনভার্টার টেকনোলজি, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে। ওয়ালটনের কোন ফ্রিজে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না। ১৪,০০০ টাকা ফ্রিজের যেই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ওই ১.৫ লাখ টাকা ফ্রিজের সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। এমআরপি হচ্ছে ৫১,৬৯০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ৪৩,৯০০ টাকা। এখান থেকে আসলে আরো ১,৫০০ টাকা কম আছে, এখানে আরো ১,৫০০ টাকা কম আছে। শোরুমে আসলে ১,৫০০ টাকা কম হবে। তো দেখেন, আপনারা শোরুমে আসলে আরো ১,৫০০ টাকা কম পাবেন, শুধু অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে ৩৪৮ লিটারের মধ্যে, যারা ডিজিটাল ডিসপ্লে ছাড়া প্রিন্টের মধ্যে চাচ্ছে, এটার মধ্যে এক কালার अवेलेबल আছে, ২-৩টা কালার এটাতে হবে। ভিতরটা দেখেন, এটা সম্পূর্ণ বর্ডারলেস, হ্যাঁ, একদম সম্পূর্ণ গ্লাস ডোর, আপনারা দেখেন এটা সম্পূর্ণ গ্লাস ডোর। বেজেলটা নিলে আর দাম কম হবে। এটা যদি ভিতরটা দেখি, এ হচ্ছে ডিপ। আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার প্রিমিয়াম ফ্রিজ, আপনার ফ্রিজগুলো খুবই এখন খুবই উন্নত করতেছে, আগের থেকে খুব কোয়ালিটিফুল করতেছে এখন ভালো করতেছে, খুবই কোয়ালিটিফুল। এবং ইনভার্টার টেকনোলজি আছে। আমার তো হচ্ছে ৫০,১৯০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ৪০,৬০০ টাকা। আচ্ছা, ৪০,৬০০, এবং আপনার ডেলিভারি আশেপাশে যেখানে ফ্রি করে দেওয়া যাবে। দেখেন ৪০,৬০০ টাকা হলে কি আকর্ষণীয় একটা ফ্রিজ নিতে পারবেন। তারপরে এই যে এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা হচ্ছে ওই ডিজিটাল ডিসপ্লে ছাড়া কিন্তু সেম মডেলের মতো করছে, আর কোর্সের মধ্যে সেম মডেল, নতুন আসছে। এটা মডেল হচ্ছে 3D8, ৩৪৮ লিটারের মধ্যে। এটাও যদি ভিতরটা দেখে, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। আচ্ছা, ফ্রিজ ভিতরে সেমই থাকবে। কোয়ালিটি কি ভাই, অসাম বিল্ড কোয়ালিটি। ফ্রিজের ভিতরটা সেমই থাকবে, শুধু বাইরের লুকিং এর জন্য দাম কম বেশ হয়, কিন্তু এই ফ্রিজটার দাম আর এই ফ্রিজটার দাম একই দাম না, একই। ডোরের জন্য এখনো দাম কোনো আটপিস করে না, কিন্তু এটা দাম বাড়বে, এটা সিওর, আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, বাড়বে, মানে সিজনে বেড়ে যাবে। হ্যাঁ, এটা সেম। আচ্ছা, এখন এটার প্রাইস কত আসবে? ৪০,৭০০। ৪০,৭০০ টাকা। সো ফ্রেন্ডস, আমরা আসলে ভিডিওতে যা বলছি, আপনি শুধু আইসা বললেন যে ভাই আপনি নাকি ব্যক্তিগত ডিসকাউন্ট দিবেন, শুধু আইসা বললেন। ইনশাআল্লাহ, যদি না পান আমারে জানান ইনশাআল্লাহ। আচ্ছা, আর এটা হচ্ছে ৩১২ লিটারের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে, 50-50 এর মধ্যে এই মডেলটা। মডেল হচ্ছে 3A2। যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল, 50-50 এর মধ্যে। আর অবশ্যই ইনভার্টার যে ফ্রিজগুলো, অবশ্যই ইনভার্টারের স্টিকারটা লাগানো থাকতে হবে, না হয় ইনভার্টার না। আর অনেক সব, এটা আসলে বলে লাভ নেই, অনেক সব জায়গায় দেখছি ইনভার্টার লাগাই বিক্রি করে, ওটা একদম
কিন্তু ইনভার্টারটা অবশ্যই স্টিকার এবং পিছে একটা মেশিন আছে, ওটা অবশ্যই একটু দেখে নিন। পিছে একটা ছোট মেশিন থাকে, এটা বাহির থেকে দেখা যায়, ওটা দেখে নিন, তো সবচেয়ে বেটার হবে আর কি। এটা প্রাইস কত? এটা এমআরপি হচ্ছে 47,990, ডিসকাউন্ট দিয়ে 40,800 টাকা। 40,800 টাকা আসলে আর 1,500 আরো কম আছে, আরো 1,500 টাকা কম আছে। ওকে, তারপর দেখা হচ্ছে দেখতে পাচ্ছি এই যে এটা ইনভার্টার 307 লিটারের মধ্যে, এটা ইনভার্টার টেকনোলজি, এটাও 50-50, এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, ডিজিটাল ডিসপ্লে আছে এটার মধ্যে। আচ্ছা, যদি ভিতরটা দেখে, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল, সম্পূর্ণ 50-50 একটা মডেল। হ্যাঁ, 3x7 একটা মডেল, এটা খুবই আপডেট একটা ফ্রিজ। এটা বর্তমান বাজার মূল্য 48,690, ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। ডিজিটাল ডিসপ্লে যা প্রাইস বলছে ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ফ্রিজ 1,500 টাকা কম পাবেন আসলে। হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট ব্যাচেলার বলেন বা নিউ ম্যারিড বলেন বা ফার্মেসির জন্য হলো এই ফ্রিজটা খুব ভালো আর কি। এটা হচ্ছে 1B6 132 লিটার একটা ফ্রিজ, 5 স্টার রেটিং করা আছে। ওয়ালটনের যে প্লাস্টিকটা ইউজ করা হয় 100% ফুড গ্রেড প্লাস্টিক, প্লাস হচ্ছে 20 টা অনুমোদিত এই প্লাস্টিকগুলো। যদি ভিতরটা দেখে, উপর হবে ডিপ, নিচে হবে নরমাল। এটা 50-50 কাছাকাছি আছে, কিন্তু পুরোপুরি 50-50 নাই, ডিপটা থেকে নরমালটা একটু বড় আছে এটার মধ্যে। আচ্ছা, মডেল হচ্ছে 1B6, এমআরপি হচ্ছে 26,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 21,800 টাকা অনলি। এটা 21,800 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এবং কালার अवेलेबल আছে, কালার अवेलेबल, জাতীয় কালার কিন্তু অলরেডি দেখাই দিলাম। কালার अवेलेबल আছে। অবশ্যই ভাই, আপনারা যারা ফ্রিজটা কিনবেন, আপনারা ভাইয়ার শোরুমটা এসে ভিজিট করেন। একতলা থেকে 5 তলা পর্যন্ত এটা পুরোটাই একটা ইলেকট্রনিক্স এর শোরুম, সো আপনারা দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এরপর দেখাবো হচ্ছে 157 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1D4 GDL, এটাও আপনার 4060 একটা মডেল, উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল। যাদের নরমাল একটু বেশি দরকার তাদের জন্য আর কি ফ্রিজটা ছোটর মধ্যে। আচ্ছা, 157 লিটারের মধ্যে, এমআরপি হচ্ছে 28,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা। 23,500 ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ, 23,500 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এবং কালার अवेलेबल দেওয়া যাবে, প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल দেওয়া যাবে। স্ক্রিনে যে নাম্বার আছে, জাস্ট আমাদেরকে একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিলে হয়, তাহলে আমরা পুরো ডিটেইলসে আলোচনা করা যায় আর কি। তারপর দেখাবো 176 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1F3 GDL একটা মডেল, এটাও 5 স্টার রেটিং। যদি ভিতরটা দেখে, উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল। এইটার ডিপটা কিন্তু অনেক সুন্দর, আপনারা খেয়াল করে দেখেন, বিল্ড কোয়ালিটি এবং ডিপটা দেখেন সম্পূর্ণ 50-50। সো আপনারা যারা একটা ফ্রিজ কিনবেন, এই ধরনের ফ্রিজ কিনেন, তাহলে আপনারা ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এটা এমআরপি হচ্ছে 32,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,300 টাকা অনলি। এবং আপনারা দেখা যায় যে প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल, প্লাস হচ্ছে দোকানে এসে দেখে নেওয়াটা ভালো। দেখা যায় যে আমি কোথা থেকে কিনছি, দোকানটাও জানা থাকলো। এবং হচ্ছে কি আমাদের শোরুমটা হচ্ছে আমাদের নিজস্ব স্থায়ী জায়গার মধ্যে, এখানে যাওয়ার আমাদের কোনো কায়দা নেই। এখানে আপনি যে পেমেন্ট করতেছেন, আপনার টাকা এবং আপনার জিনিসটা অবশ্যই অথেন্টিক যাবে। কারণ সবারই তো একটা ভয় থাকে যে আমি যেটা 2 নম্বর মাল দিয়ে আমার নামে কমপ্লেন হলে তো আমার দোকান আর চলবে না, দোকানই শেষ। তো ওই হিসাবে সব দিকে বিবেচনা করে বিক্রি করতে হয়। আর ঢাকার বাইরে যারা বা আমাদের প্রবাসী ভাই যারা আছে, তাদের জন্য অবশ্যই একটা সফট কর্নার ইউজ করে, কারণ তারা তো বাহির থেকে কষ্ট করে আমাদেরকে না দেখি, মাল দেখে না, আমাদেরকে দেখে না, জাস্ট টাকা পাঠাতে মাল পাঠাই দিচ্ছি। তো ওই হিসাবে তাদের জন্য একটা আলাদা একটা ডিসকাউন্ট থাকে তাদের জন্য। আর এখন দেখাবো হচ্ছে 176 এর মধ্যে আপনার এই একটু আপডেটটা, যেটা একটু আপডেট আছে, নতুন আসছে না, একটু রেটটা দামটা একটু বেশি। এটা GDH মডেল, এটার আপনার ভিতরটা দেখাই দিই, উপর হবে ডিপ আর নিচে হবে নরমাল, সম্পূর্ণ 50-50 আপনাদের সম্পূর্ণ 50। এর মধ্যে কালার अवेलेबल আছে। বর্তমান বাজার মূল্য 33,100 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,800 টাকা অনলি। এটা আচ্ছা 26,800। ওয়ালটন bd.com এ ঢুকে যেটার যে প্রাইস, ওইখান থেকে আপনি ডিসকাউন্ট করে যেটা আসবে ওটাই, এখানে কোনো লুকোচুরি কিছু নাই। আর স্ক্যানার তো অবশ্যই আছে, স্ক্যান করে প্রাইসটা বের করে নিতে পারবেন আপনি এখান থেকে। ওকে, আপনারা দেখেন 26,800 টাকা হলে কত চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। তারপরে দেখেন 1 লাখ টাকার ফ্রিজ কম দামি না, এটা ওইটা এখন দেখাইনি, ওটা একটু পরে দেখাচ্ছি। ওটা আছে না? হ্যাঁ, ওটা আছে, ওটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার উপরে নরমাল, নিচে ডিপ আর কি এখন দেখাবো। যেটা হচ্ছে একটু মোর ফসল বা ঢাকার মধ্যে চলে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ। এটা আবার উপর হবে নরমাল, এই উপর হবে নরমাল, নিচে হবে ডিপ। নিচে ডিপ হবে 207 লিটার, মডেল হচ্ছে 1H5। এটা আবার কন্ট্রোলিং এখান থেকে কন্ট্রোলিং করতে হয়, এবং এই লাইটটাও খুব সুন্দর, একটু নীল কালার লাইট দেয়, তো ভালোই লাগে দেখতে। আর ড্রয়ার ফ্রিজ, চাইলে ড্রয়ারের সাথে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে, মোটামুটি জায়গা ভালো। কিন্তু নিচে যে ড্রয়ার ফ্রিজ গুলো দাম একটু বেশি, ওইসব ফ্রিজের তুলনায় এইসব ফ্রিজ দামটা একটু বেশি থাকে। এমআরপি হচ্ছে 36,490, ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা, 207 লিটার। এবং আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটার মধ্যে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, কালার अवेलेबल আছে এটার মধ্যে। তারপর দেখাবো হচ্ছে 28, এটাও আপনার 218 লিটার, এটাও ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, এটাও ড্রয়ার ফ্রিজ। এটাও আপনার উপর হবে নরমাল আর নিচে হবে ডিপ। মোটামুটি সব ফ্রিজই রাখতে হয় আর কি, কারণ কাস্টমারের চাহিদা তো অনেক। আর এটা হচ্ছে আপনি চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে এটা। আচ্ছা আচ্ছা, যেটার মধ্যে ছোট বড় মিলে 4টা ড্রয়ার, যাদের ডিপ বড় দরকার তারা এই ফ্রিজটা দেখতে পারবে, নিতে পারবে। রাইট, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,750 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 32,000 সামথিং আসে আর কি। এটা 32,000 সামথিং। আর এখন দেখাবো হচ্ছে আপনার 2X1 একটা মডেল, 223 লিটারের মধ্যে। এটা হচ্ছে আবার নরমাল বড়, যাদের নরমালটা বেশি দরকার তাদের জন্য এটা নরমালটা একটু বড়, আর ডিপটা হচ্ছে ছোট, একটু ছোট ডিপ। হ্যাঁ, এই হচ্ছে ফ্রিজটা, এটা আর কি মফস্বলে বেশি চলে। হ্যাঁ, এগুলো মফস্বলে চলে।
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা অনলি। এটা 30,800 হ্যাঁ, আপনারা এই ফ্রিজটা নিতে কালার अवेलेबल আছে। তারপর দেখাবো হচ্ছে আপনার 2D4 244 লিটারের মধ্যে। এটাও বলা যায় যে আপনার কম বাজারের মধ্যে যারা বড় ফ্রিজ নিতে চায়, যে আমার দেখা যাবে বাজার আমার 30-31 এর মধ্যে একটু বড় ফ্রিজ লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা মোটামুটি ভালো বড় আছে ফ্রিজটা, ভালো বড় হ্যাঁ। যদি ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে আপনার ডিপ, আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা কিন্তু আবার মোটামুটি 50-50 একটা ফ্রিজ, হ্যাঁ 50-50 হিউজ পরিমাণ জায়গা আছে এটা, মানে বাজেট দামও খুব কমের মধ্যে, হ্যাঁ কিন্তু ফ্রিজ লাগবে বড়, অবশ্যই হ্যাঁ এটা নিতে পারে তাহলে। এটা বর্তমান বাজার মূল্য 38,790, ডিসকাউন্ট দিয়ে 31,400 টাকা। আচ্ছা, এবং আসলে তো দেখা যায় যাদের একটু বাজেট বা একটু কম আছে আমার, তাদের জন্য আমি ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ, সমস্যা নাই ইনশাআল্লাহ। ওকে, আর এটা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে, যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ, ও আবার আর্টিকেলিং এর মধ্যে আছে হ্যাঁ, আর এই হচ্ছে নরমালটা। এই ফ্রিজটা সুন্দর হ্যাঁ, এটাও 50-50, এটা আপনার একটু আমাদের রানিং ফ্রিজে বলা যায় ফ্রিজগুলো। এটা আমার হচ্ছে 40,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,200 টাকা, কালার প্রিন্ট अवेलेबल আছে এর মধ্যে। তারপর দেখাবো হচ্ছে 2B6 252 লিটারের মধ্যে, এটা আবার উপরে হবে নরমাল, এটা উপরে হবে নরমাল এটা, আর নিচে হবে ডিপ। যাদের ডিপটা একটু বেশি দরকার তাদের জন্য খুব বড় একটা ডিপের মধ্যে। ও এটা কিন্তু অনেক ডিপটা বড়, ডিপটা বড়। এটা মডেল হচ্ছে 2B6 252 লিটার, এমআরপি হচ্ছে 40,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা অনলি এটা। আচ্ছা, অনলি 32,800। তারপর দেখাবো হচ্ছে 2E4 268 লিটারের মধ্যে, এটা ইনভার্টার ছাড়া, ইনভার্টার চাইলেও এটার মধ্যে ইনভার্টার দেওয়া যাবে। উপর হবে নরমাল, আচ্ছা, নিচে হবে ডিপ। 252 আর 268 ডিপটা হচ্ছে এক, শুধু নরমালটা ছোট বড়, এটার ডিপটা কিন্তু বড়, হ্যাঁ এটা ডিপটা বড়। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,990, ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা, 34,800। তারপর দেখাবো হচ্ছে 50-50 এর মধ্যে, দুটো মডেলই সেম, জাস্ট হচ্ছে এটা ডোরটা কাটার জন্য দামটা একটু বেশি, এটা বর্ডার হওয়ার কারণে দামটা একটু কম। হ্যাঁ, দুটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল খুবই কম আসবে, খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের। যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ, আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল, নরমালি 50-50। এবং আপনার এটার সিস্টেম সুন্দর করছে, বড় ছোট বোতলগুলো মিলিয়ে করে রাখা যায় এটার মধ্যে। বাজার মূল্য হচ্ছে 47,990, ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকা, আর এটা বর্ডার হওয়ার কারণে 47,490, ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা, 400 টাকা বেশ কম। হ্যাঁ 400 টাকা, মাত্র 400 টাকা বেশ কম। আর এখন দেখা হচ্ছে 3D7 এর মধ্যে, যেটা ওয়ালটনের সবথেকে বড় ডিপ বলে আর কি। ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ হবে, লাইট হবে, নিচেও লাইট হবে। এটাতে তাক কয়টা দেখছেন, ইউজ বড় ফ্রিজ, পাশে যেরকম চড়া, আরেকটা মজার বিষয় এখানে লাইটও আছে, ডিপ লাইট হবে, নরমাল লাইট হবে। এটা 347 লিটারের মধ্যে, বাজার মূল্য 48,690, ডিসকাউন্ট দিয়ে 39,400 টাকা অনলি, 39,400। হ্যাঁ, ওকে। তারপর দেখাবো যারা একটু দোকানের জন্য ইউজ করতে চাচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে 260 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2FO, এটা থেকে বড়টা ছিল अवेलेबल দেওয়া যাবে। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিপটা, লাইট করা আছে ভিতরে, কুলিংটা উপর থেকে আসবে। 200 মডেল হচ্ছে 2FO, এটা আপনার গ্র্যান্ড ওয়ারেন্টি একটু কম থাকে, কারণ যদি কমার্শিয়াল ইউজ করা হয় সেই ক্ষেত্রে গ্র্যান্ড ওয়ারেন্টি একটু কম থাকে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 57,990, ডিসকাউন্ট দিয়ে 47,500 টাকা আসবে, 47,500। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে 307 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। এটা হচ্ছে 307 লিটার, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা। এই হচ্ছে ডিপ, যাদের বড় ডিপ দরকার, ডিপটা বড় লাগবে, এই হচ্ছে নরমালটা 50-50 এর মধ্যে, 307 লিটার, মডেল হচ্ছে 3X7 GDXX, 44,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36,450 টাকা, 36,450 টাকা। তারপর দেখা হচ্ছে 307 লিটারের মধ্যে সম্পূর্ণ গ্লাস, যেটা বর্ডারলেস, এবং এই কালারগুলো আমাদের খুব রানিং কালার, কালার এগুলো চলে আমাদের। এই হচ্ছে ডিপ, আর এই পাশটা হচ্ছে নরমাল। এই ফ্রিজগুলো সম্পূর্ণ প্রিমিয়াম, আপনারা নিলে বুঝতে পারবেন চলে এগুলো। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,490, ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা অনলি, 36,800। হ্যাঁ, কারণ এক কালার গুলো এখন বেশি রাখি কেন, কারণ কাস্টমারের চাহিদা অনেক কালার, এই জন্য এক কালার গুলো রাখতে হয় বেশি। আর এটা হচ্ছে 316 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2N5। যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল, নরমাল ডিপ আপনার 4060। এটা যাদের নরমালটা একটু বড় দরকার তাদের জন্য এই ফ্রিজটা, রাইট। মডেল হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 45,490, ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা, 36,800। হ্যাঁ, আর এটা হচ্ছে 316 এর মধ্যে আপডেট মডেল, এটা এই জন্য দামটা একটু বেশি। এটাও ইনভার্টার, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। ওকে, মডেল হচ্ছে 2N5 GDEN মডেল। এটা কোয়ালিটি গুলো কিন্তু আপনারা কি বলবো, খুবই কোয়ালিটিফুল, এবং আপনার কালার গুলো খুব প্রিমিয়াম এগুলোর মধ্যে। এমআরপি হচ্ছে 45,990, ডিসকাউন্ট দিয়ে 37,300 টাকা, 37,300। যারা একটু গ্লাস ডোর ছাড়া যাচ্ছে, বিসিএম ডোর অনেকেই আছে এগুলো কিনতে, যাদের বাজেট কম কিন্তু ফ্রিজ বড় লাগবে, তারা এই ফ্রিজগুলো দেখতে পারে। মোটামুটি ছোট কম দামের ফ্রিজে বড় ফ্রিজ নেওয়া যায় এগুলোতে। 282 লিটার, মডেল হচ্ছে 2S2। এ হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড় আছে। এ হচ্ছে নরমালটা, এটা হচ্ছে নরমাল, মডেল হচ্ছে 2S2। বিল কোয়ালিটি কিন্তু ভালো। হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য 39,990, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 32,400, 32,400 টাকা। বিশাল বড় ফ্রিজ, কিন্তু অনেক বড় ফ্রিজ, 282 লিটার, অনেক বড়। এটা হচ্ছে 282 লিটার, এটা গ্লাস ডোর। এটা ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ,
আর এই হচ্ছে নরমাল। জাস্ট গ্লাস ডোর হওয়ার কারণে কিন্তু আপনার দাম 2000 টাকার মতো বেড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা এমআরপি হচ্ছে 41,990, ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা। 34,000 টাকা, হ্যাঁ। তারপর দেখাবো হচ্ছে আপনার এই ফ্রিজটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 2B3, যেটা আপনার ওই যে লাখ টাকার ফ্রিজ যেটা বলেন, এটা একটা যে মডেল ছিল ওটা সকালে ডেলিভারি হয়েছে, ডিসপ্লে করতে পারিনি। আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে আপনার ডিপটা, ডিপো লাইট হবে। আর এই হচ্ছে নরমালটা, নরমাল লাইট হবে। মানে এখন আবার আপডেট করছে, নিচের ডয়ারটা একটু অন্য কালার নিয়ে আসছে, হ্যাঁ আপডেট করছে, সাইডের পকেটগুলো আপডেট করছে। এই ফ্রিজগুলো মানে নতুন আসছে না? নতুন আসছে, কালারটাও খুব নতুন, কালারটাও নতুন, হ্যাঁ। এটা এমআরপি হচ্ছে 37,490, 30,200 টাকা। আর রাউন্ড কাটারে যেটা ছিল ওটা ছিল 30,600 টাকা। আচ্ছা আচ্ছা, 400 টাকা মানে ওটাও তো দেওয়া যাবে? ওটা দেওয়া যাবে, अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, अवेलेबल আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, যারা ছোট যাচ্ছে 217 লিটারের মধ্যে, মানে টাকা অল্প ভাই, ফিল লাগবে গ্লোবাল। অবশ্যই। এটা হচ্ছে আপনার ডিপ, আর এই হচ্ছে নরমাল। তো এটা কিন্তু একদম সম্পূর্ণ নন ফ্রস্ট, কোনো বরফ কিছুই জমবে না। হ্যাঁ, সো এগুলো একদম বিদেশি ফ্রিজের ফিলটা নিতে পারবেন আপনার দেশি ফ্রিজ। 39,990 বাজার মূল্য, ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা। আর এটা হচ্ছে আপনার 2A3 50-50 এর মধ্যে, কালার প্রিন্ট अवेलेबल আছে। 50-50 হবে, একটু দেখাই দিই। তারপর এই ফ্রিজটা কিন্তু সুন্দর, আপনারা দেখেন। এই হচ্ছে নরমাল 50-50 সম্পূর্ণ একটা ফ্রিজ, খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট, এবং কালারটাও অসাম। কালারও अवेलेबल আছে এটার মধ্যে। আমার কি হচ্ছে 33,990, ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা অনলি, মাত্র 27,600 টাকা হলে আপনারা এই ফ্রিজগুলো নিতে পারবেন। সো আমরা যে এই সেকেন্ড ফ্লোরে যে ফ্রিজগুলো দেখালাম, এগুলো হচ্ছে ভাই আমাদের গরিবের ফ্রিজ। তো আজকে সবচেয়ে কম প্রাইসে ফ্রিজ, সবচেয়ে কম প্রাইস হচ্ছে আপনার এটা ফার্মেসির জন্য আর কি, বা একজনের জন্য, ফ্যামিলি হলে তারা এটা ইউজ করতে পারবে। যদি ভিতরটা দেখাই দিই, একটু ডিপ আছে, পুরোটাই নরমাল, পুরো ফ্রিজটা নরমাল থাকবে। এই পার্টটাকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে, মোটামুটি 5-6 কেজির মধ্যে রাখা যায় এরকম আর কি। আর এখানে বোতল টতলগুলো যা দরকার রাখাতে পারবে। এটা আমার হচ্ছে 17, হ্যাঁ পুরোটাই নরমাল, এটা ডিপটা, হ্যাঁ। আর চাইলে এই পার্টটাকেও সে নিচে নামায় ইউজ করতে পারবে এটাকে। আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে। বেশি উপরে দিয়ে দিছে, ইউজ করা যাবে, নিচে নামায় দিলে ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে 17,490, ডিসকাউন্ট দিয়ে 14,500 টাকা। এটা অনলি 14,500 টাকা, হ্যাঁ। মানে 14,500 টাকা হলে আপনারা ওয়ালটন মডেল ফ্রিজ নিতে পারবে, হ্যাঁ। গ্যারান্টি অনলি সেম থাকবে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টস গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, সবগুলোই এটার আওতাভুক্ত থাকবে এগুলো। এছাড়াও দেখেন ওয়ালটনের কিন্তু এখানে ডিপ ফ্রিজ আছে, আর ডিপ ফ্রিজে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। সো এটা আপনারা ওভার ফোন কলে জেনে নেন, কারণ এটা মানে এত পরিমাণে একটা ডিসকাউন্ট চলতেছে, এটা ভিডিওতে বলা যাচ্ছে না, যেহেতু ভাইয়া পাইকারি করে। অবশ্যই আসলে নিতে পারবেন। হ্যাঁ, সো ভাই আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন। এটা হচ্ছে সাইদাবাদ জনগণ ঢাল দিয়ে আসলে ইসলামী হাসপাতাল যেতে হবে না, তার আগেই একবার নিচতলা থেকে সম্পূর্ণ 5 তলার মধ্যে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। আচ্ছা, এবার আপনার ভিডিও শেষ পর্যায়ে এবার বলেন, যারা আমার চ্যানেল থেকে আসলে কাউরে কি আপনি খালি হাতে ফিরিয়ে দিবেন? অবশ্যই, যারা যদি আসে, আমার ধারা যতটুকু সম্ভব, বললাম না 20 এর উপরে, ওটা ইনশাআল্লাহ করে দেব আমি। 20 এর উপরে করে দিবেন? অবশ্যই ইনশাআল্লাহ, মানে কেউ যাতে খালি হাতে ফিরে না, ইনশাআল্লাহ না, অবশ্যই। ওকে ভাই, থ্যাংক ইউ সো মাচ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।